কালোবাড়ি রবীন্দ্র জয়ন্তী, কবি দেবেশ ঠাকুর। ক্যালাভের ছোড়াগুলো মাইকে বইলে, হ্যালো সত্তর চলে আসুন তো ফোটা সানকিটলি, আমিও চলা আইছি। মাইকে বইলে, আজ গুরুদেবের জন্মদিন, পঁচিশে বসেক তো। আমিও গুরুদেবকে প্যান্ডাম করে বললাম, গুরুদেব হ্যাঁ পেটের বেদনাটো সারিক দাও, প্যাট ভরে খেতে লাগছি, বেটার বউ খেতে দেয় না। ছোড়াগুনো বইলে, ওই ঠিয়া বস গান হুবে তো। বসলাম হেঁটে ওখেড়ে, কীর্তন হুবে, প্রসাদ হুবে, মচব হুবে। সামন্ত মশাই গুরুদেবাই ছিল, অখন যেমন মচব, বড়ি টক আর বিউলির ডাল, আর গান হইল, লাচ হইল, বক্তিমে হইল, প্রসাদ দিলে না। তো আমি বললাম, হ্যাঁ হে গান গাইলে টুটি ফাটিং, লাচ করলে মজা দুলিং, বক্তিমে করলে হাত পা ছুড়া, ধূপ ধুনো ফুল মালা ছড়ালে ল করি ল গন্ডা, আর প্রসাদ দেবার সময় দাঁত বাইট করছো কেন? কি হলে হাটি ফুকলেছি, ই আচ্ছা আসত না তো, প্রসাদ দাও কিনে হে দাও প্রসাদ, লাকি সব প্রসাদ নিজেরাই খাবে, স্বাধীনতার বন্দেগুলার যেমন সামন্ত খেয়ে নেয়। আমাকে বইলে, আলোরা আবাং আকাট। একজন লম্বা বাবু বইলে, এ মুখ্যদের দেশটার কিছু হলো না, হুবে কি করে, লিজরাই তো যা সব খাবার খেয়ে লিলে, আমাদের জন্য বস্তা বস্তা ভক্তিমে লিজরা খাবে ক্ষীর কন্দ মোহন ভোগ, আর আমাদের কিনে দিবে শুকনো পাতিসা। গুরুদেব হ্যাঁ তোমাকেও এরা কিছু দিবে না, এ পুরী ছিঙে আর ছোড়া গুনা সব চাঁচি খাবে, তোমাকেও দিবে শুকনো পাতিসা। তুমি এদের গুরুদেব হইও না, কাঁচা পড়িং ভিখ দেখিং যেমন ভিক মাঙ্গে, এরা তোমাকে আপাগোড়া বানাইছে। তুমি আমাদের ঘরে চল ঠাকুর, গোবর নিড়ানা উঠানে জাম কাঠেরা পিড়ি দিব বুঝতে, শুকনো পাতিসা ভক্তি লয় প্যারান ভরা ভালোবাসা দিব, আমাদের ওপারের ধারে একবারটি চল কিনে ঠাকুর, শুধু একটি বেলার লেগে একবার চল কিনে ঠাকুর একবার। থ্যাংক ইউ।